আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা হলো পেয়ারা গাছ বা পেয়ারা পাতা বলতে পারি। এটা হলো পেয়ারা পাতা। এই পেয়ারা পাতা কিন্তু খুবই একটা উপকারিতা। এই উপকারিতা বলতে অনেকগুলো উপকারিতা, বিশেষ করে যারা নাকি দেখবেন মুখে দিয়া গন্ধ আসে, মানে দুর্গন্ধ আসে, এই দুর্গন্ধের খুবই একটা বিরক্ত একটা জিনিস। এই মুখের দুর্গন্ধ আপনারা সহজে দূর করতে পারবেন। এই পেয়ারা পাতা দুইটা বা তিনটা পেয়ারা পাতা নিয়ে সকালবেলা মুখে চিবাই চিবাই খাবেন। আপনারা কতদিন খাবেন? 3 থেকে 4 দিন খেলে, সকালবেলা চিবাই খাইলে আপনার যে মুখের দুর্গন্ধ আসতো ভিতর থেকে এগুলো দূর হয়ে যাবে। আরেকটা জিনিস, অনেকে দেখবেন গাড়িতে উঠলে বমি করে, মানে কোনো বাস গাড়িতে যদি কোথাও যায় তাহলে বমি করে। এই বমিটা আপনারা সহজে বন্ধ করতে পারবেন। কেমনে? যখন বাস গাড়িতে উঠবেন তখন আপনার দুইটা বা তিনটা পাতা চিবাই চিবাই খাবেন, তারপরে বাস গাড়িতে উঠবেন, দেখবেন আর কখনো বমি আসবে না। আরও কিন্তু অনেক উপকারিতা আমি বলতেছি, এক এক করে বলতেছি, আপনারা ভিডিওটা দেখেন, দেখলে ইনশাআল্লাহ উপকৃত হবেন। অনেকে দেখবেন শরীরে বিভিন্ন জায়গায় দাউত হয়। যদি দাউত হয় তাহলে কীভাবে দাউতটা দূর করবেন? এরকম পাতা নেবেন, এগুলো পাতা নেবেন, করাও না বাড়তি না, এরকম কত কয়েকটা পাতা নিয়ে হাতে কষাইলা, মানে কষাইলা, এটা কষাইলা একদম ইয়ে হইব, একটা পেস্ট মতো হবে, অথবা পাটায় একটা কষাইলা বা পাটায় বাইরে একটা পেস্ট করবেন। এই পেস্টটা দাউত যে জায়গায় হয়েছে এই জায়গায় আপনার সুন্দরভাবে লাগায় রাখবেন। এভাবে আপনার দিনে একবেলা লাগায় রাখবেন, আপনার 15 থেকে 20 মিনিট লাগায় লাগিয়ে এই জায়গায় লাগায় রাখতে পারেন, তারপর নরমাল পানি দিয়ে ধুয়ে ফেলতে পারেন। তবে এটা আপনার করতে হবে দিনে একবেলা 5 থেকে 7 দিন করবেন, দেখবেন আপনার দাউতটা সহজে দূর হয়ে গেছে। আরেকটা জিনিস, যে জিনিসটা আমি বলি, এই পেয়ারা পাতা কিন্তু অ্যান্টি অক্সিজেন্ট হিসাবে কাজ করে শরীরে, শরীরের জন্য খুবই হেলদি। যদি পেয়ারা পাতা খায় ভিটামিন সি পাইবেন শরীরে, এই ডায়াবেটিস রোগীদের জন্য খুবই ভালো, ক্যান্সার প্রতিরোধ করে। আর বিশেষ করে যাদের অনেকে দেখবেন দাঁত ব্যথা করে বা দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, এরকম সমস্যা যারা ভুগতেছেন তারা যদি পেয়ারাটা চিবিয়ে চিবিয়ে খান দেখবেন দাঁত ব্যথাটা কমে যাবে গা, আর দাঁতের মাড়ি থেকে রক্ত পড়াও বন্ধ হয়ে যাবে গা। আর পেয়ারা পাতা কিন্তু বিশেষ করে কাশি দূর